হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম টু মাই নিউ চ্যানেল। বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আপনাদের মাঝে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। দেখুন বন্ধুরা, একটা 5 ভোল্টের ডিসি সোলার ফ্যান বানিয়েছি। কত চমৎকারভাবে ঘুরছে, হাওয়াটাও দেখুন খুব স্পিডে হচ্ছে, এবং একটা রেগুলেটর লাগিয়ে দিয়েছি, স্পিড কন্ট্রোলার, এবং সঙ্গে লাইট ফিটিং করে দিয়েছি। লাইটও জ্বালানো হবে এবং ফ্যানও চালানো হবে। চাইলে আপনারা বানাতে পারেন। এই ফ্যানটি কীভাবে বানিয়েছি নেক্সট ভিডিওতে ফুল আপডেট দেওয়া থাকবে, আপনারা দেখে নেবেন। চাইলে আপনারা বানাতে পারবেন অবশ্যই। বন্ধুরা, রেগুলেটর দিয়ে লাইটটাকে কম বেশি করা হচ্ছে, ফ্যানটাকেও করা হচ্ছে। বন্ধুরা, যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, এবং আমার চ্যানেলের পাশে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, অবশ্যই বন্ধুরা সাবস্ক্রাইব